হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। টেক 25 প্রো ইউটিউব চ্যানেলে স্বাগতম। flashfile25.blogpost.com এর পক্ষ থেকে আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে জিএসএম আলাদিন ক্র্যাক সেটআপ দিতে হবে বা ইনস্টল করতে হবে। তো চলুন কথা না বাড়িয়ে দেখা যাক কিভাবে জিএসএম আলাদিন ইনস্টল করতে হয়, সেটা আমি দেখাচ্ছি এখন। তো ফাইলটা ডাউনলোড করার পর বা আপনার কাছে যদি থেকে থাকে তারপর সেটা দিবেন ইয়েস টু অল। চলে আসছে, এটা কেটে দিই এখন। একটুখানি সময় লাগবে, ওয়েট করেন। হ্যাঁ, তারপর নেক্সট, আই অ্যাকসেপ্ট দ্য এগ্রিমেন্ট, নেক্সট, ক্রিয়েট ডেস্কটপ আইকন এটা থাকবে, নেক্সট করবেন। একটুখানি সময় লাগবে, হয়ে গেছে। লাঞ্চ জিএসএম আলাদিন V2, এটা লাঞ্চ করার দরকার নাই, উঠাই দিবেন, ফিনিশ। দেখেন এখানে একটা আইকন চলে আসছে, এই যেটা। তো এখন আমরা লোডারটা কি করবো, এখানে লোডার আছে, লোডারটা আগে এক্সট্রাক্ট করে নিব, উইজার্ড করে বা এক্সট্রা হেয়ার করে এক্সট্রাক্ট করে নেব। তারপর ওপেন হবে লোডারটা, এই যে লোডার, এটাকে এইভাবে ধরবো, ধরে কপি করব, কপি করে এটা কেটে দেবো, দরকার নেই আর, এটাও কেটে দিলাম। তারপরে এখানে গিয়ে ওপেন ফাইল লোকেশন, এখানে ঢুকতে হবে, ঢুকে এখানে গিয়ে আপনি এখানে পেস্ট করে দিবেন, তারপর কন্টিনিউ। চলে আসছে। এখন এখানে জিএসএম আলাদিন এই যে এটাকে ধরে সেন্ড টু ডেস্কটপ ক্রিয়েট আইকন, এখানে চলে আসছে। তারপর রান বাইপাস, ওপেন হয়ে গেছে ফ্লাশ টুল। এখন আপনার যেটা প্রয়োজন হয়, প্রয়োজন অনুযায়ী মিডিয়াটেক হলে মিডিয়াটেক, স্পেকট্রাম হলে স্পেকট্রাম। তো আমি দেখাচ্ছি মিডিয়াটেক দিয়ে ধরেন আপনি রাইট বা রিড করবেন ফাইল, এখানে সিপিইউ মডেল সেট করে দেবেন, কানেক্ট, স্টার্ট, সার্চিং ইউর ইউএসবি পোর্ট। তো ওকে, আজকে এই পর্যন্তই। আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ, আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।